নমস্কার, পারমিতার রান্নাবান্নায় সকলকে স্বাগত। আজ বানাবো একটা গুজরাটি রেসিপি, ইনস্ট্যান্ট ধোকলা। চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা বাটির মধ্যে বেসন নিয়ে নিলাম। এটা মোটামুটি 1 থেকে 150 গ্রাম বেসন আছে, 6 থেকে 7 চামচ। এরপরে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা পরিমাণে টক দই। এটা মোটামুটি 2 থেকে 3 চামচ মতন, বড় চামচের, তাহলেই হবে। এরপরে টক দই দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো একটু একটু করে জল, আর বানাবো একটা সুন্দর ব্যাটার। আর এই জলটা কিন্তু আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম, এটা একটা স্পেশাল জল। এর মধ্যে আমি দিয়েছিলাম 1 চামচ চিনি, স্বাদ মতো নুন, 1 চামচ মতন সর্ষের তেল ছোট চামচের, আর তার সাথে একটু লেবুর রস, অর্ধেকটা পরিমাণ, ছোটো লেবুর অর্ধেকটা দিলেই হবে। এবার এটা আমি আস্তে আস্তে করে জলটা ঢেলে ঢেলে একটা সুন্দর স্মুথ ব্যাটার বানিয়ে নেব। মনে রাখতে হবে যেন ব্যাটারটায় কোনো দানা না থাকে, তাহলে কিন্তু ধোকলাটা সফট হবে না। তাই জন্য জলটা অল্প অল্প করে দিতে হবে, একবারে দিলে কিন্তু হবে না। খুব সুন্দর করে দেখো, বিটার দিয়ে আমি এটাকে ভালো করে বিট করে নিয়ে ব্যাটার বানিয়ে নিচ্ছি। বিটার না থাকলে কিন্তু কোনো অসুবিধা নেই, হাতে করেই সুন্দর করে করা যায়। দেখো, ভালো করে বিট করতে হবে, কিন্তু কনসিস্টেন্সিটা দেখে নাও কীরকম হচ্ছে। ঠিক এরকম স্মুথ একটা ব্যাটার চাই, তবেই ধোকলা কিন্তু সফট হবে। যত স্মুথ তত সুন্দর। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো, দিয়ে মোটামুটি 15 থেকে 20 মিনিটের জন্য এটা স্ট্যান্ডিং টাইমে থাকবে। এবার দেখো 15 থেকে 20 মিনিট, প্রায় 20 মিনিট হয়ে গেছে। দেখো, দই দেওয়ার জন্য এই বেসনের ব্যাটারটা কিন্তু কি সুন্দর ঘন হয়েছে, বেশ একটু ফুলে মতন গেছে। আরও বেশিক্ষণ তোমরা রাখতে পারো, যত রাখবে তত ভালো হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে ফ্রুট সল্ট, যেটাকে আমরা ইনো বলি। মোটামুটি আমি এটা হাফ প্যাকেট মতন দিয়ে দেবো এই পরিমাণ বেসনের জন্য। এটা দেওয়ার পর আমি বিটারটা দিয়ে আরও ভালো করে বিট করে নেব এটাকে। দেখো কি সুন্দর একটা ফ্লাফি ব্যাটার হয়েছে। এটাই কিন্তু ধোকলাটাকে সফট করতে সাহায্য করবে। এই ইনোটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একান্তই না থাকলে একটু খাবার সোডা দেবে, কিন্তু ইনো বেস্ট। এবার একটা আমি মাইক্রোওয়েভেন প্রুফ বাটি নিয়ে নিলাম। এরপরে এর মধ্যে আমি একটু ঘি ভালো করে মাখিয়ে নেব। তোমরা চাইলে তেলও মাখাতে পারো, ঘিটা দিচ্ছি যাতে সুন্দর একটা গন্ধ বেরোয়। ভালো করে ঘিটাকে মাখিয়ে নিলাম। এরপরে আস্তে আস্তে যে ব্যাটারটা বানিয়েছিলাম সেইটা আমি এর মধ্যে ভালো করে ঢেলে দেবো। দেখেছো কত সুন্দর ফুলে এসছে? ইনোটার জন্য কিন্তু সব, এর জন্যই কিন্তু ধোকলাটা সফট হবে। এবার আমি এটাকে মাইক্রোওয়েভের মধ্যে ঢুকিয়ে দেব। এটা হচ্ছে ফুল মাইক্রো পাওয়ারে হবে। মাইক্রোওয়েভে বাটিটা ঢুকিয়ে আমি এটার মধ্যে টাইমার সেট করে দেবো 5 মিনিটের জন্য। আর দেখবে 5 মিনিটেই কি সুন্দর ধোকলা রেডি হয়ে যাবে। দেখো, 5 মিনিট টাইমার সেট করে দিচ্ছি পুরো 100 পাওয়ারে। আর তোমাদের মাইক্রোওয়েভ না থাকলে তোমরা এটা টিফিন বক্সে করে কিন্তু গ্যাসেও স্টিম করতে পারো, তাহলে অসুবিধার কিচ্ছু নেই। গ্যাসে বানাও বা মাইক্রোওয়েভে, গ্যাসে একটু টাইম লাগবে, 15-20 মিনিট করতে হবে। দেখো 5 মিনিট কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি বার করে দেখে নেব যে এটা ঠিকঠাক হয়েছে কি না। যদি দেখো যে ঠিকঠাক হয়নি, তাহলে আরও 2 থেকে 3 মিনিট, 3 মিনিটও লাগবে না, 2 মিনিট মতন মাইক্রো করলেই হবে, যদি ব্যাটারের কনসিস্টেন্সি কিন্তু ঠিকঠাক হয়। চলো বার করে দেখে নিই, সাবধানে বার করবে, কেন কি বাটিটা কিন্তু খুব গরম থাকে মাইক্রোওয়েভে দিলে। চলো এবার একটা টুথপিক নিয়ে দেখে নিচ্ছি যে টুথপিকের গায়ে লাগছে কি না। যদি না লাগে তার মানে এটা কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, সুন্দর, টুথপিকের গায়ে একটুও লেগে নেই। এরপরে দেখো এটাকে কি করব, এটাকে আমি একটা, ওই হিন্দিতে বলে না ছক দেওয়া, সেটা দেব। আচ্ছা, তার জন্য কি করব দেখতে থাকো একে একে। প্রথমে গ্যাসে কড়াই গরম করে নিলাম। এরপর ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল, মোটামুটি 2-3 পলা, আমরা তো পলাই বলি ওটাকে। সর্ষের তেলটাকে দিয়ে তেলটাকে গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো হচ্ছে কিছুটা, অল্প একটু কালো সর্ষের দানা। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কা। লঙ্কাটা কিন্তু চিড়ে দেব যাতে এটা না ফাটে। লঙ্কা দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে কিছুটা কারি পাতা। কারি পাতা দিলে আরও সুন্দর কিন্তু সেন্ট আসে, তাহলে কারি পাতাটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দেওয়ার পর কি করতে হবে, দেখো যে জলটা দিয়ে আমরা ব্যাটার বানিয়েছিলাম
সেটা কিন্তু হাফ গ্লাস মতন ইউজ হয়েছিল, আর বাকি হাফ গ্লাস ছিলে সেইটাকে আমি এরপরে কড়াইতে দিয়ে দিলাম। এবার দেওয়ার পর আমি জলটাকে ফুটতে দেব। জলটা যেই ফুটে উঠবে অমনি গ্যাসটাকে অফ করে দেব। আর এবার দেখো ধোকলাটাকে কেটে নিচ্ছি, দেখছো কত সুন্দর সফট স্পঞ্জি ধোকলা হয়েছে। এরপরে ওই যেটা আমি সিরাপটা বানালাম সেটাকে এর মধ্যে ভালো করে ছড়িয়ে দেব, যাতে ভালো করে এটা ঢুকে যায়, তাহলে ধোকলাটা আরও স্পঞ্জি হয়ে যাবে। ব্যাস দেখো এরপর রেডি ধোকলা। চলো খাও আর এনজয় করো, আর লাইক করতে